মা কাক জানত তার বাসায় কোকিলের ডিম। সে চুপিসারে কোকিল মাকে তার বাসা থেকে বেরোতে দেখেছিল। বাসায় ফিরে সে গুনে দেখেছিল তার বাসায় ডিমের সংখ্যা বৃদ্ধি ঘটেছে। জানলেও সে কিচ্ছুটি বলল না কাউকে। ধৈর্য ধরে ডিমের ওপর খেয়াল রাখল। বাচ্চা হলে তাকে পোকামাকড় খাইয়ে বড় করল। সে জানত এই শিশু একদিন ভিন স্বরে গান গেয়ে উঠবে, আলাদা করে নেবে নিজেকে। সবই জানত মা কাক, কিন্তু বুঝতে দিল না কাউকে। সবাই ভাবলো তার মতন বোকা আর কেউ হয় না। তাকে বারবার বোকা বানিয়ে যায় মা কোকিল। দুনিয়ার কাছে বোকা হয়েও সে চুপ করেই থাকলো। নইলে কি হতো কোকিলের বাচ্চাগুলোর? জন্মই যে হতো না তাদের। জন্ম না হলে কেই বা গাইতো বসন্ত দিনের অমন বন মাতানো মন মাতানো গান? মাঝে তাদের উড়নচণ্ডী, বাসা বানানোর ধৈর্য নেই। সারাক্ষণ শুধু উড়ে উড়ে সুরে সুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাকে অবশ্য দোষ দেয় না মা কাক। সবাই কি আর একরকম হয়? সে নিজে কি অমন গান গাইতে পারবে কোনোদিন? যে পারে সে না হয় একটু কম সংসারী হলো। তার ছানাদের বড় করে দিতে কোনো আপত্তি নেই মা কাকের। এক একজন এক এক রকম বলে। এই জগতে এত রং, এত রূপ, এত সুর, মন ভরে যায়। কোনো এক বসন্তের দিনে নিজের বাসায় বসে দূরে কোনো কোকিলের কুহু স্বর শুনে স্বরটা কেমন চেনা চেনা লাগে মা কাকের। খুশিতে তৃপ্তিতে চোখ বুজে আসে। মনে মনে কত যে আশীর্বাদ সে করে তাদের। আহা বাছারা, বেঁচে থাকো। কাকমাকে নাই বা মনে করলে মধুর গানে ভুবনখানি তো ভরে রাখো। দুনিয়ার সবাই তাকে বোকা ভাবলেও একজন কিন্তু তাকে ঠিকই চিনেছে। নইলে কেনই বা সে ডিম পাড়বার সময় হলেই বারবার সেই কাকমায়ের বাসাতেই ফিরে ফিরে আসে? কাকমা আর কোকিল মায়ের এ এক অদ্ভুত সম্পর্কের রসায়ন।